এই যে দুই ভাইয়াকে পাইছি একসাথে, আমিও এই দুই ভাইকে পাইয়া দুই ভাইয়ের সাথে শেয়ারে আসলাম। একটা নতুন জায়গা ভালো হয়েছে আমার সাথে, দুই ফ্রেন্ড তারা সিলেটের, ওনাদেরকে পাইছি, ওনাদের সাথে শেয়ারে আসছি ঘোরার। শেয়ারে আমরা একটা ওই যে প্রাইভেট কার নিয়ে আসছি, তো দুইজন ভাইয়ের সাথে শেয়ার হয়েছি। তা আমার জন্য ভালো হইলো, এনজয়টা সুন্দর হইলো। হ্যাঁ, খুব ভালো একটা জার্নি হইলো। এই জন্যটা বাংলাদেশে হইলে তো এখানে মানুষ গোসল করার জন্য সাঁতার দিলে দিকে সাঁতার লইলে, হ্যাঁ গরম করে লইলে, পানি গরম করে লইতো।